এক করা লাগবো 4 গাড়ার লগে। এই যে ক্যারেন শাফটও লক করে দিলাম, দেখতে পাচ্ছেন। ব্যালেন্সার লক করবেন, ক্যারেন শাফট লক করেন, তারপর লাস্টে লক করবেন ক্যাম শাফট দুইটা। এই একুরেট হইছে দেখেন। লাগবো দেখেন একদম একুরেট। দেখেন এঙ্গার টাইমিং চেন লাগা হইতেছে, টাইমিং চেনও লাগাইতেছি। দেখেন লাগা হলো টাইমিং চেন, দেখতে পাচ্ছেন।